আজকে বহু বছর আগের কথা। ধলেশ্বরী নদীতে গাছগাছালি পাক পাখালি শাল বিয়াল ভরা ছোট্ট এক গ্রাম। মাটির একচালা দোচালা ঘর নিয়ে বেশ কিছু গরিব মানুষের বাস। তারই মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে জমিদারের মস্ত বাড়িখানা। জমিদারকে মেনে চলে গায়ের আর পাঁচজন। ধনী বলেই জমিদার বাবুর প্রতিপত্তি গ্রামের গরিব গরিব মানুষগুলোর ওপর। তবু সে প্রতিপত্তি শিশুদের মনকে স্পর্শ করতে পারে না। শিশু মনে পরাধীনতার গ্লানি নেই। সে গ্রামেরই মাথুর, যে জ্ঞান হবার আগে কলেরা মহামারীতে তার পিতামাতাকে হারিয়ে অনাথ হয়েছে। গ্রামের এক প্রান্তে বৃদ্ধা অচলা বুড়ি ছোট্ট এক কুঁড়ে। অচলা বুড়ির ইহজগতে কেউ ছিল না। অনাথ মাধব তারই আশ্রয়ে প্রশ্রয়ে বেড়ে উঠছে। মাধব ছিল নামানা শাসন, নামানা বারণ, মুক্ত মন। সে আর পাঁচটা ছেলে মেয়েদের নেতা হয়েই বেড়ে উঠছিল। সেদিন গ্রামের উৎপ্রান্তে বকুল গাছের ছায়া থাকা মাঠখানিতে ছেলে মেয়েরা খেলছিল, গাইছিল, নাচছিল। কারো হাতে গাঙ্গুলি, কারো হাতে কাগজ পাকানো একখানা বল, কারো হাতে আবার মাছ ধরাচ্ছি। আকাশে শরতের পেঁজা তুলোর মতো মেঘ, একটু দূরেই আদিগন্ত সবুজ ধানের ক্ষেত, দূর দিয়ে বয়ে যাওয়া নদীখানা এখান থেকে দেখা যায় নীল রেখার মতো। মাধু তার বাঁশের বাঁশিতে ফুঁ দেয়। সে বাঁশি সব শিশুর চেনা, সব শিশুর শোনা। মাধুর বাঁশিতে ছেলে মেয়েদের উচ্ছ্বাসে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। মাধু বেড়ে ওঠে আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়া, লুকোচুরির খেলা রে ভাই, লুকোচুরির খেলা। আজ বিনা কাজে বাজে
জানিস নাকি এসব নিয়েই তো আমি থাকি। সাতরা পাড়ার কায়েত বাড়ি বিধবা এক মেয়ে, এককালে সে সুখে ছিল বাপের আদর পেয়ে, তারই বাড়ি যাচ্ছি এখন, ফিরব আবার সুজি মামা ডুববে যখন। ও বুড়ি কি বাধা তোর আঁচলেতে? নারকোলের নাড়ু আছে, আর কি আছে ওতে? দুটো একটা দাও আমাদের হাতে। বলেছি তো তোকে কতবার, সেই বুড়ি বলেই ডাকিস আবার। আমি বলতে দোষ কিরে তোর, ওই ডাকেতেই দুঃখ জুড়োয়, জানিস নে মোর। আচ্ছা বাবা, তোরে তো আমি থামি বলি, দু চারটে নাড়ু না হয় হাতেই দিলি। যাবি বাবা আমার সাথে, সুচি মামা নামলে পাটে, ভয় হয়ে যে একলা পথে, সাতরা পাড়ায় দুঃখী মেয়ে একলা থাকে, দেখে না কেউ আর যে তাকে, কেউ যে ওর পথ না মারায়, ওর বেঁচে থাকায় বিষম দায়। থার দুঃখ তোমায় কাঁদায়, আমার তাতে কি এসে যায়? ও বুড়ি তুই মাদরে কেন ডাকিস নিচ্ছে? ওদের ফেলে মাথো যাবে তোর পিছে। এই মাদুর চল না তুই আমার সাথে, চল না তুই আমার সাথে, মরা নদীর ধারে দেখবি তো চল কি আছে তাতে। চল না মাথো, সবাই মিলে যাই সেখানে, মরা নদীর বাঁক যেখানে, মরা নদীর বাঁকে ডান জমেছে বিস্তর, বক দাঁড়িয়ে থাকে ধারে, দাঁড় কাক বসেছে মইচি গাছের ডালে, আকাশে উড়ে বেড়ায় শঙ্খ চিল, বড় বড় বাঁশপুতে জাল পেতেছে জেলে, পাশের ডগায় বসে আছে মাছরাঙা, পাতিহাস ডুবে ডুবে বুকলি তোলে, চ ভাই চ যাব শেখা আজ সকলে। ছেলে মেয়েদের সভা, মাধু গান ধরে গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পর, ছাড়া ওই রাঙা মাটির পথ।
মাধব শুনে যাবা, শুনে যাবা মোর কথা, দিসনে আমার মনে ব্যথা, আমার মাথা খাস মাধব, আমার মাথা খাস মাধব, তুই যাসনে ওদের সাথে, বিপদ আছে ওই নদীর পথে, জলে নামবি যে কোথায় থাকে নাগ কন্যে, টানবে ধরে নিচের পানে, নিয়ে যাবে নদীর মাঝখানে, মাধব বাপ আমার, মাধব কথা রাখ মোর, মরবি ডুবে হাম্মির কথা ভাববি তখন মনে, যাও ঠাম্মি যাও, যেথায় তুমি যাচ্ছ যাও, আমার যাবার পথে বাধা কেন দাও, আরে চল চল সবাই পালাই চল, আরে চল চল সবাই চল পালাই চল, চল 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 সবাই চল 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 পালাই চল, আরে চল সবাই চল পালাই চল চল চল। খেলতে থাকে সবাই মিলে, দেখ
কোথায় আছে? না কোন্নে, বুঝলি? ওই ওইখানে ওইখানে ডুব দি চল। আম্মু মুড়া বিষ বৃক্ষ ফল, চল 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 ওইখানে ওইখানে ডুব দি চল। সবাই নামে নদীতে, মাধু জানতে চায়, বুঝতে চায় আরো। বিপদ আছে জেনেও মাধুকে ধরে রাখা দায়। সবাই চেঁচিয়ে ওঠে, যে মাকে কচিবেলায় হারিয়েছে তার ছবি জাগে মনে, জ্ঞান যায়নি গিয়ে। তবু জমের অরুচি অনাথ ছেলেটা প্রাণ ফিরে পায়, বন্ধু সবাই বেঁচে ওঠার আনন্দে গান গায়। দেখ দেখ মাধু ভালো হয়ে গেছে, মাধুর মুখে হাসি ফুটেছে, মেঘ গেছে কেটে, চ চ ওরা সবাই মিলে করি গান, আনন্দেরই কলতান। সকলের শেষে ফিরে আসে অচলগুলি ভাঙা ভিটে, খিড়কি দোরের কাছে দূর থেকে লণ্ঠনের আলোয় দেখে অচলগুলি বসে আছে তারই তলে। অচলগুড়ি মুখখানি তার হাসি রসে ভরা, মিহির রসে পরিপক্ক অতি মধুর জড়া, ফুলো ফুলো দুই চোখ তার দুই গালে আর ফুটে, উছলে পড়া হৃদয় যেন ঢেউ খেলিয়ে ওঠে, পরিপুষ্ট অঙ্গটি তার হাতের গরম মোটা, কপালে দুই ভুরুর মাঝে উল্কি আঁকা ফোঁটা। কি রে মাধব এলি এতক্ষণে, বুড়ির কথা পড়লো শেষে মনে, বটু কোথায়, কুকুরটা তোর সঙ্গে থাকে রাত ভোর,
তারও তো পেটে পড়েনি কিছু। বস না বাবা, বস না, এবার খেতে যা জোটে। দি না বাবা, দি না তোর পাতে। ও ঠাম্মি, কেউ কেউ পটু ডাকছে, নিশ্চয় ওর খিদে পেয়েছে। জানো ঠাম্মি, কত গুণের আমার পটু, গিরগিটি আর কাঠবেড়ালে তাড়িয়ে ফেরায় পটু। জানো ঠাম্মি, কাল সকালে আমায় তুমি দিও একটু ছাতু। পুকুর পাড়ে অশোক গাছে শালিক আছে কত, ছড়িয়ে দেব, খাবে তারা, পোষ মানবে মনের মতো। মাধু খাওয়া দাওয়া সেরে লণ্ঠনের মৃদু আলোয় অচলপুরীর কাছটিতে এসে শুয়ে গেছে। অচলপুরী তার মাথায় হাত বোলাতে বোলাতে ঘুম পাড়ানি গান গায়। মাধুর চোখ চোখে আসে নিদ্রা, আর ঘুমের মাঝে স্বপ্নে এসে পড়ে তার হারিয়ে যাওয়া মার মায়া পায়নি কখনো। মা কেমন দেখতে এসেছে, মন তাকায় আনন্দে ভেসেছে, আঁখি ছল ছল বাষ্পে ঢাকা নয়নের তারা, চেয়ে যেন মার মুখ পানে কাতর অভিমানে বলে, মা গো কি কেমন ধারা, এত বাঁশি এত হাসি রাশি রাশি, এত তোর রতন ভূষণ, তুই যদি আমার জননী মোর কেন মলিন বসন। মা বলিতে প্রাণ করে আমি চান, চোখে আসে জল ঘুরি, মা কেন। কাছে দেখে নাও ফিরায় নাম, বড় আশা করে এসেছি কাছে দেখে নাও।
গহন রজনী পড়ো আশা করে এসেছি কাছে দেখে মাছ ধরবার ছিপ বানাতো শিশু গালের ছড়ি, টাট্টু ঘোড়ার পিঠে চড়ে ছোটাতো দরদড়ি, কুকুরটা তার সঙ্গে থাকতো, নাম ছিল তার বটু, গিরগিটিয়ার কাঠ পেড়ালে তাড়িয়ে ফেরায় পটু, শালিক পাখির মহলেতে মাধুর ছিল যশ, ছাতুর কুলি ছড়িয়ে দিয়ে করত তাদের বস, বেগার দেওয়ার কাজে পাড়ায় ছিল না তার মতো, শুধু পাঠশালাতে যেতে তার কুড়েমি ছিল যত। আমি কিষাণ মালের ছেলে, সবাই দুলাল বলে ডাকে, জানিস পাড়া শুদ্ধ লোকে ভয় পায় আমাকে, এই মাধব, এই মাধব, তোর ভেটি কুকুরটা সরা, খেলবে যখন বন্ধুরা কেটে পর তরা, খেলবে এখন বন্ধুরা মর কেটে পর তরা। আমার কুকুর ফেটি নয়, সঙ্গে আমারই থাকে, সে কি তোর রাজবাড়িতে খেয়েছে হাড়িটাকে? কুকুর মোর নাম ওর বটু, খেলাধুলায় ভীষণ পটু, আবার যদি ফেটি বলিস ভালো হবে না, ভালো হবে না মনে রাখিস। দেখেছিস মোর চাবুকখানা, মারবো তোর ফেটিটাকে, সরে পালা এখান থেকে, না যদি শুনিস আমার কথা, চাবুক দিয়েই ভাঙবোর মাথা। এই মাধু চল রে ভাই, এখান থেকে চল পালাই, বড় লোকের ছেলে ওরা, শুনবে না কারো কথা। মাধু দাদা মিছে করো মাথা ব্যথা, চলো চলো যাই অন্য কোথাও। দুলাল চাবুক নিয়ে যদি আশিস আবার টেরে, মারলে কুকুর ফেলবো তোকে পেরে। আরে যা যা, চাবুক এবার চালাবো তোর ওই পিঠে, দেখবো তোরে রক্ষা করে কি আছে এই মাঠে। দুলাল তবু তুই মানলি না কো মানা, এই নে চাবুক, করে দিলাম দু তিন খানা, ভয়ে এবার খাপিস থড় থড়, দেখবো দেখবো তোর সাধ্যি কত, যা ইচ্ছে তাই করো। এ মা ভিতু ভিতু, দেখ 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 শুধু ওর পায়ে, নামের জোরে জোর আছে ওর, জোর নেই তো গায়ে। এ মা ভিতু ভিতু, এ মা ভিতু ভিতু, এ মা ভিতু ভিতু। দুলাল বন্ধু বান্ধব নিয়ে ছুটে পালায়, মাধব কাজলি শঙ্ঘু যে যার বাড়ি ফেরে, এদিকে গ্রাম শুদ্ধ রোটে যায়, জমিদারের ছেলে দুলালকে মাধব মারধর করেছে, কিন্তু সাক্ষী ছিল মাধুর বন্ধুরা, অপরাধ যা করা দুলালই করেছে, মাধব কিছুই করে, শুধু বড় লোকের ছেলে বলে ঘটনা উল্টো দিকে মোড় নেয়, মাধুই দোষী হয়। মাধব সাঁঝবেলায় ধীরে ধীরে অচল মুড়ির আড় চালা ঘরে ফেরে, এক কোণে বসে থাকে মাথা নিচু করে। মাধব
যত গরিবেরই মার খেতে হয় মোদে। আমি ওর কথা বিশ্বাস করো, আমি তো তারে মারিনি মুহূর্তে, ভেঙেছি ওর চাবুকখানা। শম্ভু কাছলি সবাই তো ছিল মাঠে, শুধাও তাদের বিশ্বাস যদি না করো মরে। থাকতো যদি তোর বাপ মা, দেখতিস তখন তোর পক্ষেও জুটত কজনা। লোক বল যার সঙ্গে আছে, অর্থ বল যার কাছে, ক্ষমতা তারই বাকি ভাবনা মিছে। ছাড়ো তো ঠাম্মি, যা হবে তা হোক, ওদের আছে ওদের থাকুক, বড় জোর দেশ ছাড়া তো করবে মরে, পালিয়ে যাব দেশান্তরে। অমন কথা বলিস না রে বুড়ি মানুষ, আমার সাথে কেই বা আছে, মাধব তুই ছাড়া মোর জগৎ মিছে। শোনাই তোরে জমিদারের ক্ষমতা কত, এই তো সেদিন জমিদারের মায়ের শ্রাদ্ধ, ভেগার খাটার ডাক, রায় ডঙ্গির ছেলে বললে কাজের জেনেই হাত, পারবে না যেতে। শুনে কোতলপুরের রাজা বললে ওকে যে করেই হোক দিতেই হবে সাজা, তাই হবে কি ছোট লোকের ঘাড় বাঁকানো চাল। সাক্ষ্য দিল হরিশ মৈত্র, দিল মাখন লাল, ডাক লুটের এক মোকদ্দমায় মিথ্যে জড়িয়ে ফেলে, গোষ্ঠকে তো চালান দিল 10 বছরের জেলে। সে কি ঠাম্মি পাড়ার সবাই মেনে নিলে, গোষ্ঠকে যেতেই হলো জেলে, তারপর কি হলো ঠাম্মি বলো? ছেলের নামের অপমানে মোদের পাড়া ছাড়ি নতুন বাড়ি, একলা থাকে জমনি এখন, গোষ্ঠ পচ্ছে জেলে, জমনি কাঁদে সারাটা দিন, কোথায় গেলি গোষ্ঠ রে মোর, কোথায় গেলি ছেলে, আমায় একলা ফেলে, আমায় একলা ফেলে। জানি ঠাম্মি জানি, আমি তুমি আজ খবর রাখো, যাও যে তাদের বাড়ি, যত এসে থাক আপন পাড়া ছাড়ি, ডমি থাকে সেই যে দামদরের পাড়ে, মাসকাবারের জিনিস নিয়ে তুমি তো দেখে আসো তারে। জানিস মাধব, সেদিন আমায় মোটা দিল জমিদারেরই শম্ভু পিষে, বলল মোরে রাই ডঙ্গির পরে তোমার এত দরদ কিসে। জানি জানি, উত্তর কি দিয়েছো তুমি, যাহারা ওকে দিল দুঃখ রাশি তাদের পাপের বোঝাই আমি হালকা করে আসি। দেখ মাধব, জমিদারের ছেলে দুলাল ছাড় বজ্জার সবাই জানে, এখন যদি লোক লস্কর নিয়ে এসে বাধায় গোল
তোর শনি কালো অন্ধকারের মধ্যে মশাল নিয়ে জমিদারের লোকজন অচল বুড়ির বাড়ি ঘিরে দেয়, চেঁচিয়ে ওঠে, সবাই গালা গাল দিতে থাকে। সবাই গালা গাল দিতে থাকে। এই বুড়ি বের কর তোর মা ধরে, নইলে আগুন দেব তোর ঘর তোরে, মরবি পুড়ে দুজনাতে, মরবি, বের কর তোর মা ধরে, আগুন দেব তোর ঘর তোরে, কেউ কেউ জানবে না রাত বিরাতে। মাধু পিছনের দরজা দিয়ে লুকিয়ে পালিয়ে যায়, দেশ ছাড়া হয়। অচল বুড়ি বেরিয়ে এসে বলে, এই হারাম জাদারা দেখে যা তোরা, আমার ঘরে মাধু কি আছে, হেরেই নি আজ আমার কাছে, আমি যে কাঁদি একলা ঘরে, মাধুর তরে চিন্তা করে, আমি যে কাঁদি একলা ঘরে, মাধুর তরে চিন্তা করে, মাধুর তরে চিন্তা করে। Show me.
পালিয়েছে ঘাট পেরিয়ে, মাঠ পেরিয়ে, নদী পেরিয়ে। মাধু এখন শহরে গিয়ে আপন জাতের মেয়ে বেছে এক বিয়ে করেছে। ছেলে মেয়ে উঠল বেড়ে, হলো সে সংসারী। এখন এক পাটকলেতে উঠছে সে সরকারি। আমরা কাজ করি আনন্দে, কারখানাতে বেলা কাটে সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে, বৃষ্টি পড়ে, কাজের বোঝায় মাথা ঘোরে, তবু মোরা কাজ করি সকাল হতে সন্ধে। এত কাজের পরেও ছুটি না মেলে কারো, সাহেব চায় আরো কাজ, চক্ষু লজ্জা নেই যে লাজ। মোদের পেটে নেই অন্ন, ঘরে নেই আলো, আধেক শ্রমিক খেটে খেটেই মলো। চল চল এবার বেরিয়ে পড়ি, মানমোনা সাহেবের সত্তারি, ওদের সমের মূল্য দাও, নইলে মোদের কাজ কমাও। মোদের সমের মূল্য দাও, নইলে মোদের কাজ কমাও। এক ছাতার তলায় আয় রে সবাই, একই কথা বললে ভাই, আমাদের পেটে অন্ন চাই, নইলে কাজ বন্ধ ভাই। আমাদের পেটে অন্ন চাই, নইলে কাজ বন্ধ ভাই। মালিকের ধন বাড়ি যত, শ্রমের মূল্য কমে তত, আমরা থাকি আগেরই মতো, ওরা থাকে দুধে ভাতে, মোদের সন্তানেরা পায় না খেতে। শোষণ মোরা মানমোনা, শোষণ মোরা মানমোনা, শোষণ মোরা মানমোনা, শোষণ মোরা মানমোনা। এ দাবি মোদের সভা, এ দাবি মোদের সভা, এ দাবি মোদের সভা, এ দাবি মোদের সভা। সামিল হব ধর্ম ঘটে, মাধুই মোদের নেতা বটে, ওর আছে মনের জোর, লড়াই মোরা বেঁধেছি কোমর, ওর আছে মনের জোর, লড়াই মোরা বেঁধেছি কোমর, ওর আছে মনের জোর।
এতদিন তো করেছ শোষণ, ছিড়ব মোরা তোমার বাঁধন, তুমি বলো মরবি যে মার খেয়ে। আমি বলি ওরাই ভালো বেঈমানির চেয়ে, আমি বলি মরাই ভালো বেঈমানির চেয়ে। শেষ পালাতে পুলিশ নামল, চলল গুঁতো কাঁটা, কারো পড়লো হাতে বেড়ি, কারো ভাঙলো মাথা। চিৎকার করে বলল মাধু, সাহেব আমি বিদায় নিলাম কাজে, অপমানের অন্ন আমার সহ্য হবে না যে। মাধু কাঁদতে কাঁদতে ফিরে যায় রাতের অন্ধকারে, পটলা পটলি মাথায় নেই, দূর থেকে যেন শুনতে পায় অচল বুড়ি মাধু মাধু বলে যেন ডাকছে। চোখ খোলো
তোমার মাধো এসেছে, আমি একবার চোখ খোলো, আমি একবার চোখ খোলো, একবার চোখ খোলো, আমি একবার চোখ খোলো। আমি বাইব না মন খেয়া তরি এই ঘাটে, ও যখন পূর্বে না মন পায়ের চিহ্নই বাটে, চিহ্ন এই বাটে।